আসসালামু আলাইকুম গাইজ, ইস পার্থ ভাই হিয়ার। কি অবস্থা সবার? সব অনেক ভালো। আমি ভিডিওটা বানাচ্ছি সালমান মুক্তাদির কালকে লাইভে এসে অনেক কিছু বলছে, হ্যাঁ, যে ওর নামে কেউ স্ক্যান্ডাল বার করতে পারো না কোনো কিছু। এখন সালমান মুক্তাদিরের কিছু কাহিনী আপনারা শুনবেন। লেট মি কল সামওয়ান। আমি একজনকে ফোন দিব, আমি নাম বলবো না কে, আমি একটু কল দিচ্ছি। হ্যালো আপু আপু হ্যাঁ আপু, কি অবস্থা? ভালো আছো? হ্যাঁ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন? এই তো ভালো। আচ্ছা তোমরা, হ্যাঁ আমি ভালোই আছি। তোমার সাথে কথা হয়েছে একটু আগে, বলছি না ভালো আছি। আচ্ছা হ্যাঁ বলো, তুমি সালমান মুক্তাদিরের ব্যাপারটা কি একটু বলো তো, একটু তোমার সাথে কি কি করছে। ওর মতো ফালতু ছেলের কথা আমার বলার ইচ্ছা নাই যদিও। আচ্ছা তুমি বলো, সমস্যা নাই, তুমি বলো। আমি এটা ভিডিও করতেছি, এটা আমি আপলোড করবো। তোমার নাম ঠিকানা কেউ কিছু জানবে না, তুমি সমস্যা নাই, চিন্তা করো না। তুমি বলো কি করছে তোমার সাথে। ও শুধু আমি কেন, তো সবার সাথে, ওর সাথে যে ফ্রি সাথে তো ওয়ান নাইট স্ট্যান্ড করতে তোর বেশি সমস্যা হয় না, এটা ওর কাছে কোনো ব্যাপার না। তো এরকমই লাইক আমার একটা ফ্রেন্ডের ফ্রেন্ড, আমি নাম বলবো না, যাই হোক, তো সেই ক্ষেত্রে ওর সাথে আমার পরিচয় ছিল। তো ওইখান থেকে কথাবার্তা হইতে, এটা অনেক আগের কথা, 1 year আগের কথা হবে। তো লাইক তখন ও 2-3 দিন কথা ছিল, ফ্রেন্ডের থ্রুতে পরিচয়, তো দ্যাটস ওয়াই ওর সাথে ভালো কথা হইতো। তো এরকম কথা বলতে একদিন ও একদম ফ্রি মাইন্ডে বলছিল চলো আমরা ঘুরি ফিরি, মানে আমাকে জাস্ট রিলেশনের মতো করে বলছিল, লাইক আমি তোমার মতো মেয়ে এখানে জানি আমি ফেমাস, বিলিভ করবা না, হ্যান ত্যান বললেও ভাবতে পারো টাইম পাস। তো লাইক আমি তো স্টুডেন্ট ছিলাম, ওর কথা বিলিভ করছি। আচ্ছা যাই হোক আপু, আমার তো কাহিনী শোনার টাইম নেই। শোনো, আমার তো কাহিনী শোনার টাইম নেই, জাস্ট এই জিনিসটা বলো যে সে তোমার সাথে কি কি করছে, জাস্ট শর্টকাটে বলো। এত কাহিনী করার সময় নেই, একটু শর্টকাটে বলো। ভাই এগুলো বললে এখন আমি ইমোশনাল হয়ে যাবো। তোমার ইমোশনাল হইতে হইব না রে ভাই, এত ইমোশনাল হওয়ার কি আছে? ইমোশনাল হইবা কিসের জন্য? যখন প্রেম করছো তখন ইমোশনাল হওয়া নাই, তো এখন ইমোশনাল হওয়ার দরকার নেই। বলো কি কি হয়েছিল, শর্টকাটে বলো। লাইক ভাই ফিজিক্যাল সামথিং, ফিজিক্যাল রিলেশন, দেন আমাকে নিয়ে অনেক অনেক দামি দামি রেস্টুরেন্টে যাওয়া, রেডিসন, ও আমি আর কিছু বলতে চাই না ওর ব্যাপারে। আচ্ছা তুমি আমার এই যে ছোট ভাই যে কথা বলছিল তোমার সাথে, আমার ছোট ভাই যে কথা বলছিল, ওরা তুমি বলছিলা মেবি যে তুমি প্রেগনেন্টও ছিলা। জি ভাইয়া। আচ্ছা জি আচ্ছা ঠিক আছে, ওকে, থ্যাংক ইউ আপু তোমাকে এইগুলো বলার জন্য। ইনশাল্লাহ তুমি তোমার সালমান মুক্তাদির খুব তাড়াতাড়ি তোমার কাছে মাফ চাইবো, এটা পার্থ ভাই তোমার ওয়াদা করছে। ওকে, আমি তোমার সাথে পরে কথা বলতেছি আপু। আল্লাহ হাফেজ। হ্যাঁ ওকে। ওকে, এটা হলো সালমান মুক্তাদির। আপনারা শুনছেন তো নানি সবাই? ভেরি ইম্পর্টেন্ট ইয়েস ফুডিন তো মেয়েদের লাইফ নিয়ে তুই খেলোস, আর তুই কস যে তোর নামে কেউ স্ক্যান্ডাল বার করতে পারবো না। তুই তাসিনেশন ভাইরে লাইভে এসে ইনসাল্ট করস। আমার লোকে কি করছো জানোস? আমার থুবরা মনে আছে পার্থ ভাই 2014 এন্ডের দিকে এন্ড 2015 প্রথমের দিকে একটা টেলিফিল্ম বানানোর কথা ছিল তোর সাথে আমার, মনে আছে? মনে আছে রে হারামজাদা, মনে আছে? হারামজাদা ইজ নট এ গাইল, ঠিক আছে ওকে? মনে আছে? আমার টাকা পয়সা মাইরা খাইছস মিশু সাব্বির আর তুই মিল্লা জুবের আনানের সাথে, তাই না? ভুললে গেছিস এগুলা। আজকে কোস তোর নামে কেউ স্ক্যান্ডাল বার করতে, আর কয়টা মাই, আর তোর কয়টা মাইয়া লাগবে তোর এগুলার লাইভে খাড়া করতে আর মধ্যে, জানোস? একবার খালি ক, তুই একবার খালি, তুই তাসিনেশন বাইরে ইনসাল্ট করছ, তুই আমার ইনসাল্ট কর, একবার খালি ক, সব কটার লামাই দিব। এই যে মেয়েটা আছে না, এই মেয়েটার লাইফ নষ্ট করছিস তুই। মেয়েটা কান্না করতেছে, এই মেয়েটা কান্না করতেছে। এই মেয়েটা কালকে আমার ফোন দিছে, আমি কথা বলি না, আমার ছোট ভাই কথা বলছে। ওই মেয়েটা কান্না করছে যে আমার লাইফ নিয়ে খেলছে পার্থ ভাই। আমি ওরে মন প্রাণ দিয়ে ভালোবাসছি। ও সেলিব্রিটি হয়ে গেছে, ওর একটু টাকা হয়ে গেছে বলে কি অনেক বড় হয়ে গেছে? আমার লাইফ নিয়ে খেলছে। মেয়েটারও দোষ আছে, কোসে এক হাতে তালি বাজে না ভাই, এক হাতে তালি বাজে না, এটা আমি জানি। মেয়েটারও দোষ আছে। মেয়েটা তোর মতন আবালের সাথে কিসের জন্য যাবে? মেয়েটা তোর মতন আবালের সাথে কিসের জন্য যাবে, তাই না? মেয়েটারও দোষ আছে। তারপরও সমস্যা নাই, তারপরও তুই একটা ভুল করছিস। ও একটা মেয়ে, তুই একটা ছেলে, তুই ভুল করছিস, তাই না? তুই কালকে তাসিনেশন বাইরে লাইভে এসে আমার নামে তুমি কোনো স্ক্যান্ডাল বার করতে পারো না, দেখে আমার রোস্ট করো। রোস্টেড তোর পুরা গ্যাং নিয়ে তুই লাইভে আসো, সেই সাথে তুই ইনসাল্ট করস মানুষরে। হ্যাঁ, তাসিনেশন ভাই যেটা করতে চাইছে সেটা হইল গিয়ে যে ভালগার মুক্ত ইউটিউব। তাসিনেশন ভাই রোস্ট করছে, রোস্ট কইরা অনেক ভালগার কন্টেন্ট গুলার ইউটিউব থেকে শেষ করে দিছে। তুই কি করতে পারছস?
মানুষের লুচ্চামি শিখানো, আর কিচ্ছু করতে। দবির ভাই, Yeah, right, boy. 6 বছর আগে যখন সালমান মুক্তাদির when he started making video in YouTube and all, কিতা করছে হ্যাঁ, ওটা ভালগার, এই যে তোমার কিতা আপু, তুমি আপুর সাইজ কত এইসে ওটা ভিডিও বানাইছে না, রাইট This অর নট? kind of video, yes. দিস কাইন্ড অফ ভিডিও বানাইছে। তুই কি করছস? তুই বাংলাদেশের জন্য? তুই যে লম্বা লম্বা গল্প মারস, হেই বেটাই কি করছস তুই? কিচ্ছু করতে পারস না তুই। যেগুলো লোকে চলাফেরা করস না, তুই টাকার গল্প মারস না, টাকার গপ মানে, বুঝছো ব্রো? টাকা কোটি কোটি টাকার মালিক, টাকার গপ মারো, যত টাকা ইনভেস্ট করে এসে কোটি কোটি। এরপরে ওই লগে আছে না শ্রমিক খান নেই না আহমেদ তুক্কু, তবা খান খুলিছি, শ্রমিক আহমেদ দিকে কয় এই নেক্সট টিমার বাজেট কত ছিল এটা আপনি জানেন? হেই বেটাই আমরা প্রবাসী, বুঝছস? আমগো টাকায় তোরা চলস, এই প্যারিসে টাকা উড়ে ভাই, বুঝতে পারছেন? আমগো টাকায় তোরা চলস। তোদের যে সৌভিক, আরেকটা আছে সৌভিক খান, আহমেদ খালি খান আয় কি তার লাগে মুখ দিয়ে বুঝছি না রে ভাই। আচ্ছা সৌভিক খান তুক্কু, সৌভিক আহমেদ আইসা যে কয় যে তুই যে সৌভিক রে কইতেছি ভাই, তুই যেটার লগে নাচস না, এটার লগে ডান্স পারস না, মে তেরা গার্লফ্রেন্ড তুই মেরা এক বয়ফ্রেন্ড, এটার লগে গান নাচস না, এটার লগে ওইটা প্যারিসে কি করছিস জানোস? হ্যাঁ, ওইটা প্যারিসে এসে কিতা কয় লুই ভিতন ব্যাগ। লুই ভিতনের ব্যাগ কিনবো। লুই ভিতনের ব্যাগের যে হ্যান্ডেলটা আছে না, ওই হ্যান্ডেলটার দাম হইলে গিয়া তোর শুটিং করে কয় সপ্তাহ শুটিং করছে? 2 সপ্তাহ। 2 সপ্তাহ শুটিং করে যে টাকাটা পাইছিস না, ওই টাকাটা হচ্ছে কি তোর এই যে লুই ভিতনের ব্যাগের দাম। ব্যাগের না, হ্যান্ডেল। খুব মজা পাইছি ভাই। আচ্ছা, ব্যাগের হ্যান্ডেলের দাম আছে। হয়নি। আমি পাবলিকের কাছে একটা জিনিস, আমি ভিডিওটা লম্বা করবো না, আমি যেন ভিডিওটা লম্বা করবো শর্টকাটে, ঠিক আছে? পাবলিকের কাছে একটা জিনিস রিকোয়েস্ট করবো, আপনারা তাসিন হাসান ভাইকে ভুল বুঝবেন না। অনেকে গালাগালি করতেছেন তাসিন হাসান ভাই, আমি দেখছি অন্য হ্যাটার্সরা, ওনাদের উদ্দেশ্যে আমি জাস্ট এই জিনিসটাই বলবো, আমি তাসিন ভাইয়ের আমার কোনো টাকা দেয় না এই ভিডিওটা বানার জন্য। আমি এই ভিডিওটা বানাইতেছি ভালোবাসার জন্য। আমি পার্সোনালি তাসিন হাসান ভাইকে অনেক লাইক করি, অনেক লাভ করি, আমি হিজ ফ্যান। অ্যান্ড সালমান মুক্তাদির আমি পার্সোনালি অনেক হেড করি ফ্রম 2015. That's why I'm making this video. এই সালমান মুক্তাদির অনেক মেয়ের লাইফ নষ্ট করছে, অনেক আমার কথা বাদ দেন, আমি তো না আল্লাহর আপনাদের দুয়ায় অনেক কিছু র্যাপ ট্যাপ করতেছি, অনেক ভালো একটা প্ল্যাটফর্ম পাইছি, অনেক মানুষ আমার আল্লাহর রহমতে পুরো সিলেট আমার চিনে, আপনাদের দুয়ায় ভালোবাসায় আগাইতেছি সামনে, আরো ইনশাল্লাহ অনেক ভালো ভালো কাজ করবো যদি আপনারা পাশে থাকেন। এই অনেক মানুষদেরকে না অনেক স্বপ্ন দেখাইছে, দেখে আসলে কারো স্বপ্ন পূরণ করতে পারে নাই। ওকে, সো আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে যে তাসিন ভাইকে আপনারা কেউ ভুল বুঝবেন না। লাইভে আইসা তাসিন ভাইরে তুই ইনস্টল করস, ওইটার জন্য ভাই তোরা টাকা দিতে হইব, ওইটার জন্য তোর পে করতে হইব, তুই চিন্তা করিস না ভাই। তোরে বেশি দিনের সময় দেওয়া হইব না, তোর দিন কিন্তু শেষ চালু ভাই, তোর দিন কিন্তু শেষ ভাই, অনেস্টলি কইতেছি তোর দিন শেষ, তোর দিন কিন্তু শেষ। মাঠে নামছি না, তোর দিন কিন্তু শেষ। ওই যে মায়াটার লগে কথা বললাম না, যে মায়াটার ভিডিওটা আপনার মানে যে কথাটা কনভারসেশনটা শুনছেন, এরকম আর বহুত মাইয়া আছে, সব কয়টার একটা একটা করে লামামো। এখনো তোরা সময় দিতেছি, যত তাড়াতাড়ি সম্ভব হয় তাসিন হাসান ভাইয়ের কাছে গিয়া মাফ চা, লাইভে আয় তাসিন হাসান ভাইয়ের পাও ধইরা মাফ চা, তোর ক্যারিয়ার বরবাদ হয়ে যাব, তোর ক্যারিয়ার পুরো বরবাদ। আমার নামে মানহানির মামলা দিবি, সাইবার ক্রাইমের মামলা দিবি, আমি কারো থ্রেট করতেছি না। তুই যদি আমার নামে সাইবার ক্রাইমের মামলা দিতে পারস, তোর নামে 10টা নারী নির্যাতনের মামলা এখানে প্যারিসে বসে দিতে পারবো, এটা তুই মনে রাখিস। আর তাও আবার লিগ্যাল মামলা, ইলিগ্যাল মামলা না, অরিজিনাল মামলা। এটা মাথার মধ্যে ঢুকা। আল্লাহ হাফেজ।